ডিজাইন হয়তো করেন নাই, করতে যাচ্ছেন, এই এনথুজিয়াজম আছে আপনাদের, অনেকেই বলছেন যে আমরা হয়তো ডিজাইন করতে পারলে ভালো হতো। তারপরে হলো প্রজেক্ট ইঞ্জিনিয়ার যারা আছেন, অনেকেই আপনার প্রজেক্ট ইঞ্জিনিয়ার, এক্সিকিউশন করতেছেন, ডিজাইন করা দেখতে চান যে আসলে একটা ডিজাইন আপনাকে দিল কনসালটেন্ট, অ্যাটলিস্ট একটা রুমের লোড ক্যালকুলেশন করেও যাতে বোঝা যায় যে এটা ঠিক আছে কিনা। তারপরে মেইনটেনেন্সে যারা আছেন, মেইনটেনেন্সটা ডাইরেক্ট হেল্প পাবেন না আমার কাছে, মেইনটেনেন্স শিখতে পারবেন না, কিন্তু যদি এইচভ্যাকটা ভালো করে বোঝা থাকে আপনার, মেইনটেনেন্সটা আপনার জন্য সোজা হয়ে যাবে। তো সেই জন্য মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার এখানে হেল্প পাবেন। ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল ইঞ্জিনিয়ার্স, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ার তারা দুজন ডিরেক্ট হেল্প পাবেন, কারণ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার খুব সহজেই শিখে পড়ে মেকানিক্যালে কাজ করে ফেলতে পারে। বাংলাদেশে যতগুলো বড় বড় বয়লার কোম্পানি আছে, এইখানে 90% ইঞ্জিনিয়ার হলো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। তো সেই জন্য তাদের সমস্যা হবে না। মেকানিক্যালও সিমিলার। সিভিল ইঞ্জিনিয়ার যারা আছেন তাদের মধ্যে যারা ম্যানেজমেন্ট লেভেলে আছেন তাদের জন্য এই কোর্সটা, অর্থাৎ ম্যানেজার হইছেন, আপনাকে তো 8-10 জন মানুষ চালাইতে হয়, তো 2-4 জন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আপনাকে রিপোর্ট করে, তো তাদের জিনিসপত্র যদি আপনি না বোঝেন, তাকে বললেন যে কয়দিন সময় লাগবে, সে বললো 10 দিন সময় লাগবে। তো সে যেহেতু 10 দিন বলছে, আপনি 10 দিন ধরে নিয়ে বসে আছেন, কিন্তু এটা একদিনে করা সম্ভব, তো তাহলে তো তাকে ম্যানেজ করতে পারবেন না আপনি। তো সেই জন্য এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। সেলস ইঞ্জিনিয়ার যারা সলিউশন সেল করেন, আমাদের এখানে মাঝে মাঝে আসেন, সেলস ইঞ্জিনিয়ারদের জন্য কিন্তু এই কোর্সটা ইম্পর্টেন্ট, কারণ এট দ্য এন্ড অফ দ্য ডে ইঞ্জিনিয়ার যারা সেলসে কাজ করে তারা সলিউশন বিক্রি করে, তারা যদি না বোঝে তাহলে তো সলিউশন বিক্রি করতে পারবে না, সেজন্য তাদের জন্য এই কোর্সটা ইম্পর্টেন্ট। ফ্রেশ গ্রাজুয়েট যারা আছেন, 1-2 জন থাকে ফ্রেশ গ্রাজুয়েট এখান থেকে করে ডিজাইনার হয়ে যাবে, এটা পসিবল না। ডিজাইনার অনলি পসিবল যদি এমনটা হতো যে 2-4 বছরে আপনার এইচভ্যাক এর পিওর কাজ করছেন, 1-2টা এক্সিকিউশন করছেন, তারপরে এই কোর্সটা করলে আপনি ডিজাইনার তাও হবেন না, কারণ একটা আন্ডারে ডিজাইন করতে পারবেন। 1-2টা ডিজাইন নিজে করার পরে তারপরে বলতে পারেন হ্যাঁ ডিজাইনার হয়েছে। ফ্রেশ গ্রাজুয়েট যারা আছেন তাদের যেটা এক্সপেকটেশন থাকবেন, তারা যখন ইন্ডাস্ট্রিতে ইনভলভ হবেন সেই অ্যাডাপ্টেশনটা আপনাদের জন্য সোজা হবে, সহজে বুঝবেন। কি কি অ্যাচিভ করবেন, আপনার এইচভ্যাক ইন্ট্রোডাকশন হবে, গাইডলাইন গুলো আপনি জানবেন, বিভিন্ন বিভিন্ন প্যারামিটার সম্বন্ধে ধারণা থাকবে, এই ফান্ডামেন্টাল অংশ বলছি, অন্যগুলো তো না। তারপরে ইউনিট গুলোর সাথে পরিচিত হবে, হিট ট্রান্সফার মেথড গুলো জানবো আমরা এখানে, টেম্পারেচার, হিউমিডিটি, তারপরে আমরা ফ্যান কয়েল ইউনিট, এয়ার হ্যান্ডেল ইউনিট, ফ্রেশ এয়ার ইউনিট, রুফটপ ইউনিট, এই বিভিন্ন জিনিসপত্র গুলো নিয়ে আমরা ফান্ডামেন্টাল অংশে কথা বলবো আজকের থেকে শুরু করে নেক্সট 4 দিনের। সাথে সাথে আমরা দেখবো রেফ্রিজারেশন সাইকেল, বাসার এসি কিভাবে কাজ করে, তারপরে ভিআরএফ কিভাবে কাজ করে, যেটা হলো রেফ্রিজারেশন সিঙ্গেল ইউনিট এসির, বাসা যে আপনার স্প্লিট এসি আছে তার একটা আপগ্রেডেড ভার্সন। ফ্যান, এক্সজস্ট সিস্টেম, হিট এক্সচেঞ্জার নিয়ে আমরা কাজ করব। ফিল্টারেশন সিস্টেম নিয়ে কাজ করব। যারা ফার্মাসিউটিক্যালসে আছেন তারা তো, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, অথবা যারা সামনে হয়তো ফার্মাসিউটিক্যাল যাইতে পারেন তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। শুধু ফার্মাসিউটিক্যাল না, এই ফিল্টারের আলোচনাটা আপনাকে হেল্প করবে ফুড ফ্যাক্টরিসে, ল্যাবরেটরিসে, হসপিটালের প্রজেক্ট এক্সিকিউশন করতে, অ্যাজ ওয়েল অ্যাজ বিলিভ মি অর নট, বিভিন্ন কমার্শিয়াল প্রজেক্টে আপনার এই ফিল্টারের যে নলেজ, এটা আপনাকে হেল্প করবে। পাশাপাশি আমরা ক্লিন রুম সম্বন্ধে একটা আইডিয়া ডেভেলপ করবো এই ক্লাসে। আমরা দেখবো বিভিন্ন টাইপের চিলার, ফান্ডামেন্টাল অংশে ভ্যাপার কম্প্রেশন, ভ্যাপার অ্যাবজর্পশন চিলার, বিভিন্ন টাইপের কম্প্রেসর আমরা দেখবো, চিলারে এফিসিয়েন্সি ক্যালকুলেশন শিখবো, তারপরে কুলিং টাওয়ার দেখবো, কি কি টাইপের কুলিং টাওয়ার আছে, তারা কিভাবে কাজ করে, হিউমিডিফায়ার, ডিহুমিডিফায়ার, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো। পাশাপাশি আমরা ইন্ট্রোডিউস হবো পাইপের সাথে, এবং আমরা বিভিন্ন টাইপের ভালভ, অক্সিলারি ফিটিংস এর সাথে ইন্ট্রোডিউস হবো, কিন্তু এটা অ্যাপ্লিকেশন শিখবো না ফান্ডামেন্টাল অংশে। অ্যাপ্লিকেশন শিখবো কোথায়? অ্যাপ্লিকেশন শিখবো হলো আমরা একবারে শেষের 2 দিন, সেখানে যে আমরা হলো এই পাইপের যে বিভিন্ন ফিটিংস, সেগুলো অ্যাপ্লিকেশন শিখবো। প্রথম ফান্ডামেন্টাল টার্গেটই হলো আপনার ডিজাইনের জন্য আপনাকে রেডি করা। এরপর আমরা ডাক্টের সাথে ইন্ট্রোডিউস হবো, কিন্তু ডাক্টের আমরা কোনো ক্যালকুলেশন করবো না, শুধু ইন্ট্রোডিউস হবো। ড্যাম্পার, ডিফিউজার, গ্রিল, এগুলো বিভিন্ন ফিটিংস এর সাথে আমরা পরিচিত হব, ডাক্ট রিলেভেন্ট। বিভিন্ন সলিউশন আমরা দেখবো, কমার্শিয়াল সলিউশন, হেলথ কেয়ার সলিউশন, বিভিন্ন টাইপের প্রজেক্ট আমরা দেখবো, কোন টাইপের প্রজেক্ট আমরা কিরকম সলিউশন নিয়ে আসতেছি, যাতে করে আপনার একটা হলিস্টিক আইডিয়া ক্রিয়েট হয়, কনসেপ্টটা ক্লিয়ার হয়। এই কনসেপ্ট ক্লিয়ার হওয়ার পরে আমরা ডিজাইনে চলে যাবো।
যতক্ষণ কনসেপ্ট ক্লিয়ার হবে না ততক্ষণ পর্যন্ত আমরা ডিজাইনে যাব না। তো এরপরে আসলে আমরা ইন্ট্রোডিউস হয়ে নেই HVAC সিস্টেমের সাথে। আমার স্ক্রিন কি ফুল দেখা যাচ্ছে? জি ভাই, ফুল দেখতে পাচ্ছি। ওকে, ফুল দেখা যাচ্ছে। ফুল দেখা যাচ্ছে। তো এই পার্টিকুলার সেগমেন্টের আমাদের উদ্দেশ্য হলো HVAC এর যে জগৎটা এটার সাথে একটু পরিচয় হয়ে নেওয়া। শুধু বাংলাদেশকে দিকে চিন্তা ভাবনা করলে চলবে না, একবারে চিন্তা করতে হবে এখন থেকে আপনি HVAC এর একজন প্রফেশনাল, এবং আপনি প্রফেশনাল সলিউশন জানবেন। সেজন্য পুরা HVAC ওয়ার্ল্ড সম্বন্ধে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা থাকবে আমাদের। HVAC সিস্টেমকে ডিফাইন করতে শিখবো আমরা এই পার্টিকুলার সেগমেন্টে, এবং বিভিন্ন স্ট্যান্ডার্ড সোসাইটি এগুলোর সাথে পরিচিত হব, এবং রোল রেসপন্সিবিলিটি কি কি হবে আপনাদের সেগুলো সম্বন্ধে আপনারা জানবেন, যে আসলে কাজটা কি আপনার। যারা ফ্রেশ গ্রাজুয়েটস আছে HVAC-টা আসলে শিখে কাজ করবেন কি সেটা আসলে এখানে জানবেন, এবং বিভিন্ন স্টেপ, যেসব স্টেপ গুলো ফলো করে HVAC এর ডিজাইন হবে সেই স্টেপ গুলো আমরা এখানে দেখব। বিভিন্ন স্টেপ গুলো। আচ্ছা, ইন্ট্রোডাকশন। আমরা সবাই জানি HVAC স্ট্যান্ডস ফর হিটিং, ভেন্টিলেশন এন্ড এয়ার কন্ডিশনিং। এই যে